আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে মাইক্রোল্যাবের 2:1 স্পিকার TMN সিরিজের এবং অন্য যে মাইক্রোল্যাবের স্পিকারগুলো আছে এগুলো নিয়ে কিছু আলাপ আলোচনা আজকে করা হবে। যেমন মাইক্রোল্যাবের M108BT 300, 108, শুধু 108, 106 বা এই ধরনের যে স্পিকারগুলো আছে সবগুলাই প্লিজ ক্লিক মাই চ্যানেল, সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটন। আমার জানা মতো সর্বপ্রথম কম্পিউটার সোর্স এই স্পিকার মাইক্রোল্যাবের যে স্পিকারগুলো আছে এগুলো নিয়েছে। তারপরে এখন স্মার্ট মাইক্রোল্যাবের যে যতগুলান স্পিকার আছে সবগুলাই এখন স্মার্ট সেলস করে। এবার আমরা কথা বলবো মাইক্রোল্যাবের 2:1 TMN সিরিজে 2:1 স্পিকার সম্পর্কে। এই স্পিকারের সাইড স্পিকার আছে 15 ওয়াট করে 6 ওহম, দুটি আছে 3 ইঞ্চি করে, এবং ওভার আছে 30 ওয়াট এবং 4 ওহমসের 5 ইঞ্চি 5.25 ইঞ্চি, এবং এর অক্স কেবল আছে 3.5 মিলিমিটার। এবং এই স্পিকারের ওজন ছিল 5.8 কেজি এবং এর মোট ওজন ছিল 6.4 কেজি। এই স্পিকার আমরা আনবক্সিং করতেছি। এর ভিতরে যেটা আছে কেবল, অক্স কেবল আর যে এর পেপার ডায়াগ্রাম এর ভিতরে যা যেভাবে আমরা চালাইতে পারবো আমরা আনবক্সিং করতেছি। স্পিকার দুইটা সাইড স্পিকার এবং বেজ একটা। আসলে এই স্পিকার অন্য যে স্পিকার আছে আমরা পলি খুলে ফেলবো। অন্য যে স্পিকারগুলো আছে এই স্পিকারের সাউন্ড দিলে ফেটে যায়, বেস ফেটে যায় বা সাউন্ড মন মতো হয় না। মাইক্রোল্যাবের TMN সিরিজের যে স্পিকারগুলো আছে 2:1 বা 4:1 যে স্পিকারগুলো আছে এগুলান আপনার বেস ফাটে না, মিষ্টি সাউন্ড এবং সুন্দর। এখানেও দেওয়া আছে TMN সিরিজের স্পিকার, মডেল নাম্বার লেখা আছে। এটা হলো ভলিউম, নিচেরটা হলো বেস, এটা হলো অক্স ইন, এ দুটো হলো আউটপুট, এটা হলো বাটন অন অফ এর যে সুইচ সেটা, এটা হলো কেবল, এইটা হচ্ছিল ফুল স্পিকার। আসলে এই স্পিকার অনেকেই নেওয়ার কারণ হচ্ছে স্পিকারটা প্রবলেম কম হয়, আর এটা হচ্ছিল ওয়াল হ্যাঙ্গারিং করা যায়। দুইটা যে সাইড স্পিকার আছে ওয়াল হ্যাঙ্গারিং করা যায়, সে সিস্টেম করা আছে। এই স্পিকার যে অক্স কেবল সেটা হচ্ছে এটা 3.5 মিলিমিটার। এটা আমরা অক্স এই দুইটা যেটা সাইড স্পিকার যেটা আছে লাল বা কালো যে কোনো একটাতে একটা দিলেই হয়ে যাবে। আমরা দুইটা দেব। আসলে এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি বা বেস যেগুলো আছে সেগুলো আসলে বলে হয়তো বা আপনাদের বুঝাইতে পারবো না যদি ইউজ না করেন বা কোথাও যদি এর সং বা গান বা সাউন্ড কোয়ালিটি না শোনেন বা না দেখেন, তাহলে আসলে এর সম্পর্কে বলে বোঝানো সম্ভব না। আমরা পাওয়ার দিয়েছি, এবার আমরা গান প্লে করব। Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we knew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. আরেকটা বিষয়, অনেকেই আছে প্রাইস জিজ্ঞেস করে। আসলে কমেন্ট বক্সে প্রাইস সবকিছু ডিটেলসে দেওয়া থাকে, অবশ্যই একটু দেখে নেবেন। কমেন্ট বক্সে ডিটেলসে দেওয়া থাকে সব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।